নমস্কার, আমি কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে নিরামিষ মুচমুচে বকফুলের বড়া বানিয়ে দেখাবো। এটা যেমন সন্ধ্যের চায়ের আড্ডায় দুর্দান্ত লাগে, ঠিক গরম গরম ভাতের সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক, চলুন তাহলে এখন আমরা মূল রেসিপির দিকে এগিয়ে যাই। এখানে বেশ কিছু বকফুল নিয়েছি। এবার এই বকফুলগুলোকে পরিষ্কার করে নেব। তো প্রথমেই দেখুন, আমি বকফুলের ভিতরে একটা শক্ত অংশ আছে। এই শক্ত অংশটাকে আমি বের করে ফেলে দেব। এই শক্ত অংশটাকে আমি বের করে ফেলে দিলাম। এইভাবেই আমি আপনাদেরকে আরো একটা বকফুল পরিষ্কার করে দেখাচ্ছি। আবার কখনো কখনো এই বকফুলের ভিতরে অনেক সময় পোকাও থেকে থাকে। তো প্রত্যেকটা ফুল প্রথমে পরিষ্কার করে দেখে এই শক্ত অংশগুলো ফেলে দেব। আর ফেলে দেওয়ার পর এই ফুলগুলোকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেব। এবার আমি একটা বড় বোল নিয়েছি। এই বোলের মধ্যে দিয়ে দিলাম এক বাটি বেসন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে প্রথমে একটা ব্যাটার তৈরি করে নেব। এখন দেখুন ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ, দিয়ে দেব কোয়ার্টার চামচ খাবার সোডা বা বেকিং সোডা, দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে, 1 চামচ পোস্ত, 1 চামচ তিল, আর দিয়ে দিচ্ছি 1/2 চামচ গ্রেট করা আদা। সবকিছু এখন ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আমি লবণটা দিইনি, তার কারণ হলো প্রথমে লবণ দিলে বেসনটা পাতলা হয়ে যায়। সেই জন্য বেসনটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি লবণটা দিয়ে দিলাম। এবার বড়াগুলো ভেজে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই বেসনের ব্যাটারের মধ্যে বকফুলগুলো ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা খুব গরম হয়ে গেছে, ওই জন্য গ্যাসের ফ্লেম এখন আমি মিডিয়ামে করে দিলাম। মিডিয়ামে করে দিয়ে আমি সব বকফুলের বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ কিছু বকফুলের বড়া দেওয়া হয়ে গেছে। এগুলো উল্টে অপর পিঠটাও একই রকম ভাবে ভেজে নিচ্ছি। এখন দেখুন বকফুলের বড়াগুলো দু পিঠই ভালো মতো ভাজা হয়ে গেছে। তো তেল থেকে এগুলো আমি এবার তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের বকফুলের বড়াগুলো আমার সব ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আরো যে বকফুলগুলো আছে সেই বকফুলগুলো একই রকম ভাবে বেসনের ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। বকফুলের বড়াগুলো আমি সব ভেজে নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে এগুলো কেমন হয়েছে। তো আপনারাও বাড়িতে সন্ধ্যে চায়ের আড্ডাতে বা গরম গরম ভাতের সাথে
এভাবে বক ফুলের বড়া বানিয়ে খেয়ে বা খাইয়ে দেখুন, আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।